দারোয়ানটা মেয়েটার কাছে এসে বলে, তোমাদের কাছে কিছু শীতের পুরানো কাপড় চোপড় থাকলে আমাকে দিও, আমার না অনেক শীত করতেছে। তখন মেয়েটা বলে, কাপড় তো আমার কাছে আছে কিন্তু বের করতে হবে, আপনি কালকে আইসেন। পরে দারোয়ানটা চলে গেলে মেয়েটা তার জামাইয়ের কাপড় চোপড় বের করতে থাকে। ছেলেটা এইসব দেখে বলে, তুমি আমার কাপড় চোপড় বের করতেছো কেন? মেয়েটা বলে, দারোয়ান আইছিল পুরান কাপড় চোপড় নিতে, আর তোমার কাপড় চোপড় পুরান হয়ে গেছে তাই এগুলো দিয়ে দিতেছি। এগুলা শুনে ছেলেটা বলে, আমি কি তোমাকে দিতে বলছি? আর এগুলা কাপড় চোপড় আমার লাগবে, ওকে দিবা না? পরের দিন মেয়েটা যাওয়ার সময় দারোয়ানটার সাথে দেখা হয়। তখন দারোয়ান মেয়েটাকে দেখে বলে, আমার কাপড় চোপড় গুলো দিলেন না? তখন মেয়েটা বলে, আমার এখন সময় নাই, আমি এখন এক জায়গায় যাইতেছি। কথা বলে মেয়েটা চলে যায়। বন্ধুরা, লাস্টে দারোয়ানটার সাথে অনেক খারাপ কিছু হয়, তা দেখার আগে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিয়ে। লাস্টে মেয়ে আর ছেলে এসে দারোয়ানকে একটা ব্যাগ হাতে দেয় আর বলে, এগুলো আপনার কাপড় চোপড়। লাস্টে দারোয়ানটা নতুন কাপড় চোপড় পেয়ে অনেক খুশি হয়ে যায়।